এই যে মানে ক্ষেত আর ক্ষেত, কিছু দেখা যাচ্ছে না। আমার অর্ধেক ঘাসের মধ্যে ঢুকিয়েছে। এখন কই কোন দিয়ে আইসো বাবারে, আজকে তো পইরা গেছিলাম গো। দেখো না তামাশা, আর ফেলাই ফেলাই নেই তারা জারগুড়ি। আমি ফাক্কাই জুক্কাই মুক্কাই আইলাম। এই হচ্ছে বরবটি গাছ। অনেক দিনের গুটি গেছে না। বরহড়ি বরহড়ি বরবটি বরবটি, এই যে বরবটি। বরবটি এই যে বরবটি, এই বরবটি। বরবটি ধরছে।